আচ্ছা দেখো এখানে এই অঙ্কটা কি বলছে, তোমরা যারা হ্যাঁ তোমরা যারা করছো করতে থাকো, আমি এইদিকে করে যাই। বলছি 120 মিটার দৈর্ঘ্যের একটি ট্রেন এর গতিবেগ কত, 90 কিলোমিটার/আওয়ার, মানে 90 কিলোমিটার/আওয়ার গতিবেগে যাচ্ছে। ট্রেনটা 230 মিটার দৈর্ঘ্যের একটা প্ল্যাটফর্মকে অতিক্রম করে। ছয়টা ছয়টা আচ্ছা ঠিক আছে, আমি ওটা বলে দিচ্ছি, বুঝলে ছয়টা, দাঁড়াও এটা করে দিই। তাহলে একটা প্ল্যাটফর্ম প্লাস ট্রেনের লেন্থটা যোগ করে দেবে, পেলে টোটাল ডিস্টেন্স পেয়ে যাবে। তাহলে 230 আর 120 কত যোগ করলে কত হয়, লেখো 220 220 না 320 আছে, সরি 230 আর 120, 230 আর 120 05, তাহলে টোটাল ডিস্টেন্স পেয়ে গেলাম 305। আর স্পিড কত কিলোমিটার, 90 কিলোমিটার/আওয়ার। এটা মিটার, এটাকে আমি মিটারে কনভার্ট করবো, 5-18 দিয়ে গুণ করে দিই। 5-18 90, 5-7 35, 5-14 70, 70 সেকেন্ডে আনসার হয়েছে। চলো বুঝতে পেরেছো আশা করি, না বুঝতে পারলে কুন্তলিকা করতে পারছো? হ্যালো ম্যাডাম। হ্যাঁ স্যার। চলো 5-এর অঙ্কটা দেখো। বলছে 50 কিমি গতিবেগে ধাবমান 150 মিটার দৈর্ঘ্যের একটি ট্রেন কত সেকেন্ডে 600 মিটার দৈর্ঘ্যের একটি প্ল্যাটফর্মকে অতিক্রম করে। তাহলে আমি কি বললাম, এক্ষুনি প্ল্যাটফর্ম আর ট্রেনটা যোগ করে নাও। কি চেয়েছে, কত সেকেন্ডে, মানে টাইম চেয়েছে। ওকে, তাহলে 600 আর 500 যোগ 150 যোগ করলে কত হবে, 750। 750 ভাগ 50 কিলোমিটার/আওয়ার, 50 ইন্টু 5-এর 18, 18টা উপরে তুলে দাও। ওকে, কাটাকুটি সুবিধা হবে। চলো 0 0 কাটো, 5 5 25 3 25 75, 3 18 54, 54 অ্যান্সার। বলে এই জায়গাটা এটা যেটা করলাম এটা বুঝতে পেরেছো নাকি পাশে করিয়ে দেবো? স্যার হ্যাঁ স্যার আপনি বলছিলাম যে আমি রাজীব বলছিলাম, ওই 5-এর যে অঙ্কটা যেটা আমি 5-এর 18 দিয়ে নিচের দিয়ে কাটছি স্যার, 1-এর 9 বেরোচ্ছে, ওই 8টা উপরে উঠিয়ে দিলে 54 আসছে। হ্যাঁ, যদি 8 5-এর নিচে 18 কাটতে দিয়ে পারবে করি। না তো। এই দেখো, এই দেখো একটু দেখো, বুঝতে পারবে। উপরে কত আছে, দুটো যোগ করলে কত হচ্ছে, মানে প্ল্যাটফর্ম আর ট্রেনের লেন্থ যোগ করলে কত হচ্ছে, 750 স্যার, 750। 750 হয়েছে। হয়েছে। হ্যাঁ এবারে হ্যাঁ আমরা কি জানি, আমরা জানি কি টাইম সমান সমান কি ডিস্টেন্স বাই স্পিড। তাহলে ডিস্টেন্স উপরে লিখে দিলাম, আর স্পিডটা লিখতে হবে। স্পিড কত আছে, 50 স্যার, 50। আচ্ছা 50 কিলোমিটার/আওয়ার। তাহলে এটা মিটার আছে, এটাকে কিলোমিটার/আওয়ার আছে, এটা আমি কনভার্ট করবো, 5-এর 18 দিয়ে গুণ করবো। এবার তোমার মনে হবে স্যার এইটা আমি এখান থেকে এটা কাটাকুটি যাবে না, তো এইটা নিচে আছে মানে আমি যখন কাটাকুটি যাবে ডাইরেক্ট কেটে দেবো, কাটাকুটি এখানে যাবে না। তো এই অংশটাকে আমি উপরে তুলে দেবো। এটা ভাগ আছে, এটা তো সিম্পল নিয়ম, এটা তো যেমন এটা উপরে উঠে যাবে। তাহলে এটা এখান থেকে কেটে দাও, দিয়ে উপরে 18 লিখে দাও। ঠিক আছে, বুঝতে পেরেছো রাজীব? ইয়েস স্যার, এবার বুঝতে পেরেছি। চলো এবার ধরো ধরো এবার কাটাকুটি করো, 0 0 কাটবে, 25, মানে এটা 5 5 25, আমি 3 25 75, 3 18 কত 54। বলো বুঝতে পেরেছো? হ্যাঁ প্রিয়াঙ্কা, অনুরাধা, স্যার বুঝতে পেরেছি। ওকে চলো। স্যার বলছি 15 অবধি হয়ে গেছে, তারপরের গুলো করি। হ্যাঁ 20 পর্যন্ত করো তুমি। অনিন্দিতা বুঝতে পেরেছো? হ্যাঁ স্যার। ওকে চলো পরের অঙ্ক দেখো। 800 মিটার দৈর্ঘ্যের একটি ট্রেন এর গতিবেগ কত, 78 কিলোমিটার/আওয়ার। 78 কিলোমিটার/আওয়ার গতিবেগ, মানে ট্রেনটা কত বেগে যাচ্ছে, 78 কিলোমিটার/আওয়ার। হচ্ছে ট্রেনটা 1 মিনিটে একটি সুড়ঙ্গকে অতিক্রম করলে সুড়ঙ্গের দৈর্ঘ্য কত। ওকে, তো একটা এরকম সুড়ঙ্গ আছে, এই সরি সুড়ঙ্গ এখানে, যাই এটা কেটে দাও। তো সুড়ঙ্গের লেন্থ কত, তো এই ধরো একটা সুড়ঙ্গ আছে,
এই সুড়ঙ্গের মধ্যে দিয়ে একটা ট্রেন যাচ্ছে। ওকে, আরে ভাই মোছে না কেন? চলো, এই সুড়ঙ্গের দৈর্ঘ্য চেয়েছি, তাহলে সুড়ঙ্গের দৈর্ঘ্য বের করতে বলেছে। তো চলো দেখো, আমি তো জানি না, আগে আমি সুড়ঙ্গ থাকলে আমি কি করতাম, টোটাল লেন্থ 800 প্লাস সুড়ঙ্গের লেন্থটা যোগ করতাম, কিন্তু আমি জানি না এখানে সুড়ঙ্গ কত কিমি লেন্থ, তাই আমি সুড়ঙ্গের লেন্থটা বের করতে চেয়েছি, আমি সেখানে এক্স ধরে নিলাম, সুড়ঙ্গের লেন্থ এক্স। তাহলে এটার ডিস্টেন্স পেয়ে গেলাম। কত সেকেন্ড অতিক্রম করছে? আচ্ছা সেকেন্ড নেই, মিনিট আছে, তাহলে 1 মিনিট সমান সমান 60 সেকেন্ড, তাহলে এখানে লিখে দাও 60 সেকেন্ড। সমান সমান স্পিড, স্পিড কত কিমি? 78 কিলোমিটার পার আওয়ার। দেখো 78 কিলোমিটার পার আওয়ার। তাহলে এটা মিটার আছে আর এটাও মিটারে কনভার্ট করতে দাও, 5 এর 18 দিয়ে গুণ করে দাও। হয়েছে? চলো কাটাকুটি করো। কাটাকুটি যাবে কি? 3 খালে 3 6 18, 3 দুগুণে 6, 3 6 18। মুছছে না কেন? হ্যাঁ এই তো মুছছে। আচ্ছা 3, এটা কেটে গেল, আর কাটবে? 3 দিয়ে কাটবে কি? 3 দুগুণে 6, আর এটা 3 কুড়ি 60, 13 দুগুণে 26। ওকে, বোঝা গেল। তো এটা কত? 5 তেরো 65 গুণ এইটা, এটার সঙ্গে এইদিকে গুণ হয়ে যাবে 20। ওকে, 5 তেরো কত? 65 গুণ 20। ওকে, 1300। তাহলে কি হলো? 800, তারপরের স্টেজে 800 প্লাস এক্স সমান সমান 1300, অর্থাৎ এক্স সমান সমান কি? 1300 মাইনাস 800, কত হবে? 500। ওকে, সুড়ঙ্গের লেন্থ কত? 500। এটা বুঝতে পারোনি? কেউ বুঝতে পারোনি বলো? হ্যাঁ আরেকবার বলুন না। আচ্ছা দেখো পূজা, এখানে বলছে ওই ট্রেনের লেন্থ কত? 800 মিটার একটা ট্রেন, 78 78 কিলোমিটার পার আওয়ার গতিবেগে সে যাচ্ছে। কত মিনিটে একটা সুড়ঙ্গের অতিক্রম করলো? 1 মিনিটে। এবার বলছে সুড়ঙ্গের লেন্থ কত। তো আমরা এই ধরনের অঙ্ক করার ক্ষেত্রে কি করব? আমরা তো জানি ডিস্টেন্স বাই, এখানে কেন, এখানে কি লিখলাম? ডিস্টেন্স লিখলাম, এখানে কত সময়ে সে পার করছে সেটা লিখলাম, আর এখানে স্পিড লিখলাম। তো আমরা তো স্পিড সমান সমান ডিস্টেন্স বাই টাইম লিখি। তাহলে 800 মিটার ট্রেনের লেন্থটা তো আমরা এখানে লিখলাম। ওকে, এবারে সুড়ঙ্গের লেন্থটা আমাকে অ্যাড করতে হবে, কিন্তু সুড়ঙ্গের লেন্থ আমরা জানি না, এটাই বের করতে হবে। সেইখানে সুড়ঙ্গের লেন্থ আমি এক্স ধরলাম। ঠিক আছে, কত সময় অতিক্রম করছে? এখানে 1 মিনিট আছে, তাহলে এই মিনিটটাকে আমি এখানে সেকেন্ডে কনভার্ট করে নিলাম। আমি কি বলেছিলাম, মিটারের সঙ্গে সবসময় সেকেন্ডের রিলেশন হয়। তো 1 মিনিট সমান সমান কত? 60 সেকেন্ড, সেখানে আমি 60 নিচে লিখলাম, সমান সমান 78। দেখো 78 কিলোমিটার পার আওয়ারে সে অতিক্রম করছে, যাচ্ছে। তো এটা আমি 78 দিলাম ইন্টু 5 এর 18, কেন? 5 এর 18 দিয়ে গুণ করে আমি মিটারে কনভার্ট করে দিলাম। ঠিক আছে, এবার কাটাকুটি করো। এই জায়গাটা বুঝতে পারি না কেউ? হ্যালো, স্যার পেরেছি। আচ্ছা, না বুঝতে পারলে আমি আরেকবার করে দিচ্ছি। দেখো, ট্রেনের লেন্থ 800, এক্সটা কি ধরলাম? সুড়ঙ্গ, এটা ট্রেন আর এটা সুড়ঙ্গ। ওকে, বাই কত সেকেন্ডে? 60 সেকেন্ডে, মানে 1 মিনিট মানে 60 সেকেন্ড, সমান সমান 78 কিলোমিটার। 78 ইন্টু 5 এর 18। ওকে, চলো দেখো, এইটার সঙ্গে এইটা কাটাকুটি যায়, এই যেহেতু সমান আছে, এইটার সঙ্গে এইদিকে কাটাকুটি যায়, নিচে নিচে তুমি কাটাকুটি করতে পারো, ডাইরেক্ট কেটে দাও। এখান থেকে এইটা কাটতে পারো, 6 দিয়ে কাটলে 3 6 18, 6 দিয়ে কাটলে 6 10 60। আচ্ছা এখানে 3 পড়ে আছে, 3 দুগুণে 6, 3 6 18 হয়েছে। তো এটা 5। আচ্ছা এবারে এই 26 আর 5 গুণ করবে, গুণ করে যা হবে সেটার সঙ্গে এটা গুণ হয়ে যাবে,
মানে এই কোণাকুণি গুণ হয়ে যায়, ওকে 10 গুণ হয়ে যাবে। তাহলে এটা গুণ করলে 5 6 30 শূন্য, হাতে থাকে 3, 5 10 3 13, আর এইদিকে শূন্য গুণ হয়ে যাবে 16। তাহলে 800 প্লাস এক্স সমান সমান 1300। অর্থাৎ এক্স সমান সমান কি 1300 মাইনাস 800, 005। সুরঙ্গের লেন্থ কত? সুরঙ্গ এক্স ধরেছিলাম সুরঙ্গ, তাহলে সুরঙ্গ লেন্থ কত? 500। চলো বোঝা গেছে আশা করি। হ্যাঁ। চলো পরের অঙ্ক। বলছে 90, ওই বুঝতে পারছো তোমরা? আমি তো পড়ে চলে যাচ্ছি, তোমরা বুঝতে পারছো কিনা জানি না তো। হ্যাঁ স্যার বুঝছি। ওকে এভরিওয়ান, স্যার চারেরটা কোথায় স্যার? কি বলছো চারেরটা? হ্যাঁ হ্যাঁ অনিন্দিতা এইগুলো করতে পারছো তো? চারেরটা উত্তর হয়েছে 14 14 সেকেন্ড। থেকে। 14 সেকেন্ড। স্যার হ্যাঁ বলো। বলছি ওই 60টা যে করলেন, মানে 800 প্লাস এক্স বাই 60, হ্যাঁ ওই 60টা ওই মানে 1 মিনিটটাকে কনভার্ট করে দিলেন সেকেন্ডে। হ্যাঁ হ্যাঁ, 1 মিনিটটা সেকেন্ডে কনভার্ট করলাম। 1 মিনিট রাখলে হবে না, কেন? আমি বলেছি মিটারের সঙ্গে সবসময় সেকেন্ডে রিলেশন। ও বুঝতে পেরেছি। মানে মিটার থাকলে তোমাকে সেকেন্ডে কনভার্ট করতেই হবে, মাস্ট। সেখানে 2 মিনিট থাকুক 4 মিনিট থাকুক যাই থাকুক তোমাকে কনভার্ট করতেই হবে। ঠিক আছে ঠিক আছে। আচ্ছা চলো এবার নেক্সট 7 অঙ্ক। বলছে 90 স্যার কিলোমিটার। এটা সূত্রটা কি আছে একটু বলে দেন না, ভুলে গেছি। কোনটা? মানে এই যে অতিক্রান্ত দূরত্ব সময়, এটার একটু সূত্র কি ছিল না, ভুলে গেছি। আচ্ছা এই দেখো এইদিকে সূত্র প্রথমে লিখে দিয়েছি। এটা দেখো, এই ডিসটেন্স সমান সমান স্পিড ইনটু টাইম। ডিসটেন্স সমান সমান স্পিড ইনটু টাইম। টাইম বের করার সূত্র কি? ডিসটেন্স বাই স্পিড। স্পিড বের করার সূত্র কি? ডিসটেন্স বাই টাইম। এটা একটু স্ক্রিনশট নিয়ে নাও। হ্যাঁ স্যার। আচ্ছা এবারে কিলোমিটার থেকে মিটারে কনভার্ট করতে গেলে এইদিকে দেখো, এই সব মুছে দিয়েছি আমি, এই যা মুছে দিয়েছি। যাই হোক দেখো, এখানে কিলোমিটার থেকে মিটারে কনভার্ট করতে গেলে 5 এর 18 দিয়ে গুণ করতে হয়। আর মিটার থেকে, মিটার পার সেকেন্ড থেকে কিলোমিটার পার আওয়ারে কনভার্ট করতে গেলে 18 এর 5 দিয়ে গুণ করতে হয়। ব্যাস এইটা, আর কিছু নেই। মিটার থেকে কিলোমিটারে করতে গেলে, তাই তো? হ্যাঁ 18 এর 5 দিয়ে গুণ হয়েছে। হ্যাঁ চলো এবারে 7এরটা দেখো। বলছে 90 কিলোমিটার বেগে ধাবমান একটা ট্রেন 250 মিটার একটা প্ল্যাটফর্মকে 22 সেকেন্ডে অতিক্রম করে। ট্রেনটার দৈর্ঘ্য কত? ট্রেনটার দৈর্ঘ্য কত? ও সুনন্দা, তুমি বুঝতে পারছো কিনা আমি বুঝতে পারছি না, তুমি কি বুঝতে পারছো অঙ্ক? হ্যাঁ স্যার বুঝতে পারছি। ওকে, অসুবিধা হচ্ছে না তো? না স্যার অসুবিধা নেই। প্রবলেম হলে আমাকে বলবে, কারণ এইগুলো হ্যাঁ স্যার প্রাইমারি জিনিস এগুলো। দেখো 90 কিলোমিটার পার আওয়ার বেগে ধাবমান একটা ট্রেন 250 মিটার লম্বা একটা প্ল্যাটফর্মকে 22 সেকেন্ডে অতিক্রম করে। ট্রেনের দৈর্ঘ্য কত? তো এরকম সেম, এখানে ট্রেনের দৈর্ঘ্য চেয়েছি। কিসের দিয়ে দিয়েছে? প্ল্যাটফর্ম দিয়েছে। তাহলে ট্রেনের দৈর্ঘ্য লেখো এক্স প্লাস প্ল্যাটফর্মের দৈর্ঘ্য কত? 250। তাহলে লেখো এখানে 250। কত সেকেন্ড অতিক্রম করছে বলো? 22 সেকেন্ডে। এটা কোথায় লিখবো? এটা কোথায় লিখবো? নিচে তো? হ্যাঁ স্যার। আচ্ছা এবারে এখানে কি লিখবো? স্পিড কত কিমি যাচ্ছে? 90 কিলোমিটার পার আওয়ার। এটা এরকম থাকবে না, কিছু চেঞ্জ করতে হবে? 5 এর 18 দিয়ে গুণ করতে হবে। ইয়েস, 5 এর 18 দিয়ে গুণ করতে হবে। বেশ হয়ে গেল। চলো কাটাকুটি করে এবারে। 5 18 90 হয়েছে। এটা গুণ করলে কত? 5 5 25। আচ্ছা 25
আর এটা এইদিকে 22 এর সঙ্গে গুণ হয়ে যাবে, তাহলে 25 গুণ 22, আর এইদিকে x প্লাস 250 যেমন আছে বসে দাও। এবার লেখো x প্লাস 250 সমান সমান 25 আর 22 গুণ করলে কত হয় গো? 25 ইন্টু 22, 25 দুগুণে 50, 25 দুগুণে 50, 550 answer। 540, 510 হাত থেকে 1, এই সত্যি তো, এই না ঠিক আছে, 550। আচ্ছা এবারে x সমান সমান 550 বাই 250 বিয়োগ করে দাও, 0 0 3 300, তাহলে x সমান সমান কত? 300। অ্যান্সার আছে? হ্যাঁ এই তো 300। বলো বুঝতে পেরেছো? বুঝতে পেরেছো? কারণ অসুবিধা নেই? ওকে। অনিন্দিতা, অনিন্দিতা, হ্যাঁ স্যার বুঝতে পেরেছি। ওকে। সুনন্দা, প্রিয়াঙ্কা, পূজা, হ্যাঁ স্যার বুঝতে পেরেছি। চলো এবার লেখো 8 এর অঙ্ক। বলছে 140 মিটার দীর্ঘ একটি ট্রেনের গতিবেগ 60 কিলোমিটার পার আওয়ার, বিপরীত দিক থেকে একটা 40 কিলোমিটার বেগে ধাবমান একটি, আচ্ছা এই জায়গাটা একটু কনসেপ্টটা বলে দিই। দেখো দুটো ট্রেন, ওকে, এই কনসেপ্টটা একটু লিখে নেবে খাতায়। যখন একটা ট্রেন, এদিক থেকে একটা ট্রেন যাচ্ছে, এদিক থেকে একটা ট্রেন আসছে, যখন দুদিক থেকে দুটো ট্রেন আসে, মুখোমুখি সংঘর্ষ হয়, তখন তাদের রিলেটিভ স্পিড মানে হচ্ছে, লিখে নাও আপেক্ষিক গতিবেগ। আপেক্ষিক গতিবেগ কি হয়ে যাবে? প্লাস হয়ে যাবে। যেমন ধরো একটা এক্সাম্পল দিচ্ছি, 10 কিলোমিটার পার আওয়ার গতিবেগে একটা ট্রেন, আর একটা আছে 15 কিলোমিটার পার আওয়ার গতিবেগে একটা ট্রেন, এরা মুখোমুখি এদিক থেকে যাচ্ছে আর এই দিক থেকে আসছে, এদের রিলেটিভ স্পিড কি হবে? 10 প্লাস 15 মানে 25 কিলোমিটার পার আওয়ার। হয়েছে? এটা একটা কনসেপ্ট। আরেকটা কনসেপ্ট কি আছে? যখন দুটো ট্রেন এরকম পাশাপাশি পাশ কাটিয়ে যায়, এই একটা ট্রেন যাচ্ছে এদিক থেকে, আবার পাশ থেকে আরেকটা ট্রেন জোরে গতি স্পিডে চলে যাচ্ছে, দুটো ট্রেন, ওকে, দুটো ট্রেন এরকম ভাবে যাচ্ছে পাশ কাটিয়ে, তখন এখানে রিলেটিভ স্পিড কি হবে? মাইনাস হবে। আপেক্ষিক গতিবেগ কি হবে? মাইনাস হবে। বলো বুঝতে পেরেছো? হ্যাঁ কিনা বলো। হ্যাঁ স্যার। চলো এবারে অঙ্কটা করা হোক। তাহলে এখানে কি বলছে? 140 মিটার দীর্ঘ একটি ট্রেন এর গতিবেগ 60 কিলোমিটার এবং বিপরীত দিক থেকে, তাহলে এখানে রিলেটিভ স্পিড কি হবে? মাইনাস হবে না প্লাস হবে? প্লাস হবে। প্লাস হবে। প্লাস হবে। প্লাস হবে। চলো তাহলে প্রথমে রিলেটিভ স্পিড বের করে, রিলেটিভ মানে আপেক্ষিক গতিবেগ, 60 প্লাস 40 কত? 100 কিমি পার আওয়ার। হয়েছে? এগিয়ে আসা একটা ট্রেন এত 160 মিটার দৈর্ঘ্যের একটি ট্রেনকে অতিক্রম করে কত সময় অতিক্রম করবে? তো এখানে সময় মিটার গুলো যোগ করে নাও, 160 মিটার আর দুটো ট্রেনের যোগফল, মানে দুটো ট্রেন যোগ করে নাও, 140 আর 160, তাহলে দুটো ট্রেনের যোগফল কত হলো? 140 আর 160 কত হয় টোটাল লেন্থ? 300। 300। তাহলে 300 বাই 100 মানে 3 কিলোমিটার। কি বলেছে? ও আচ্ছা সেকেন্ডে অ্যান্সার আছে, তাহলে কনভার্ট করতে হবে। চলো এইদিকে অঙ্ক ওটা করি।
বলো ডিস্টেন্স কত বেরিয়েছে? দুটো ট্রেনের যোগ করে কত হয়েছে? 300 300। 300 আছে। আর রিলেটিভ স্পিড কত? 100 100 কিমি পার আওয়ার। ওকে, তাহলে এটা কি মিটার তো না কিলোমিটার? 100 হচ্ছে কিলোমিটার পার আওয়ার আর 300 হচ্ছে মিটার। 300 মিটার আর এটা 100 কিলোমিটার পার আওয়ার। তাহলে এটাকে কনভার্ট করতে হবে, তাই তো? তাহলে চলো গুণ করে দিই এটাকে। কত দিয়ে গুণ হবে? 5 এর 18। 18টা উপরে তুলে দেবো তো? হ্যাঁ স্যার। চলো এবার কাটাকুটি করো, 0 0 কেটে গেল। এই কাটাকুটি যাবে না তো? 3 18 54 বাই 5। পয়েন্টে অ্যান্সার আছে। 5 10 50, 5 11 55, 5 10 50, পয়েন্ট খাইয়ে 0, 5 8 40। পয়েন্টে উত্তর আছে নাকি? হ্যাঁ হ্যাঁ 10.8 সেকেন্ড। 10.87। এই তো 10.87। বলো বুঝতে পেরেছো? হ্যাঁ স্যার। আশা আশা করি কোনো অসুবিধা হচ্ছে না। হ্যালো বাবুরা, সবাই ওকে? স্যার অভিমুখ মানে হ্যাঁ কি? স্যার। মানে একই দিক? হ্যাঁ, এবারে অভিমুখ মানে হচ্ছে একই দিক। কখনো কখনো এবারে যদি বলে দেয় যে পরস্পরের অভিমুখে, এই দেখো বলছে দুটো ট্রেন একই গতিবেগে পরস্পরের অভিমুখে এগিয়ে চলেছে। যদি প্রতিটা ট্রেনের দৈর্ঘ্য এত মিটার হয়, তারা পরস্পরকে এত সেকেন্ড অতিক্রম করে। ট্রেনের গতিবেগ কত? পরস্পরের অভিমুখ, অভিমুখ মানে কি? একে অপরের দিকে তো, হ্যাঁ কি না? এই বাংলা টাংলা খুব প্রবলেম হয়ে যায়। অভিমুখ মানে পরস্পরের দিকে, এটা যোগ হবে, রিলেটিভ স্পিড যোগ করে না। বুঝছেন? দুটো ট্রেনের গতিবেগ পরস্পরের কাছে, একটি ট্রেন এত কিলোমিটার এত মিটার আর পরস্পরকে এত সেকেন্ড অতিক্রম করে। প্রতিটা ট্রেনের গতিবেগ, ও প্রতিটা ট্রেনের গতিবেগ কত? চলো হ্যাঁ স্যার পারলাম। বুঝতে পেরেছো? তো চলো বলছে কি প্রতিটা ট্রেনের গতিবেগ কত? বলছে দুটো ট্রেন পরস্পরের অভিমুখে এগিয়ে চলেছে। যদি প্রতিটা ট্রেন এর দৈর্ঘ্য, তাহলে 120 কিমি করে দুটো ট্রেন যদি হয়, তাহলে টোটাল ডিস্টেন্স কত হবে? 240 240। বাই কত? 12। কেন? আমার কি চেয়েছে? গতিবেগ চেয়েছে, স্পিড বের করো। তাহলে আমরা কি জানি? স্পিড সমান সমান ডিস্টেন্স বাই টাইম। তাহলে আমি তো এইটা স্পিড বের করছি, তাহলে উপরে এটা ডিস্টেন্স 240 ডিস্টেন্স, আর 12টা কি টাইম, 12 সেকেন্ড সময় লেগেছে। বলে এখানে কিছু কনভার্ট হবে কি? হ্যাঁ স্যার লাস্টে অ্যান্সার কিলোমিটার পার আওয়ারে চেয়েছে, তো 18/5 দিয়ে গুণ করতে হবে। স্যার ডিভাইড হবে। ঠিক। তাহলে এটা যেহেতু সব মিটার পার সেকেন্ড আছে, আর এটা আমি এখানে কিন্তু উত্তর আছে কিলোমিটার পার আওয়ার, সেইখানে আমি কত দিয়ে গুণ করবো? 18 র 5 দিয়ে গুণ করে দাও। চলো এবার কাটাকুটি করো। 12 দুগুণে 24, 5 4 5 20, 4 18 72। কত সুন্দর অঙ্ক বলো! মজা লাগছে অঙ্ক করে? হ্যাঁ স্যার। হুম, বুঝতে পারলে মজা লাগবে। রাজীব বুঝতে পেরেছো? রাজীব? ইয়েস স্যার, আপনি যেভাবে বলছেন বুঝতে পারছি স্যার। থ্যাংক ইউ স্যার। হ্যাঁ, ওকে।
চলো কুন্তলিকা, অনিন্দিতা, সুনন্দা, এভরিওয়ান, পূজা। ভালো লাগছে করে, বুঝতে পারছি। আচ্ছা ঠিক আছে, আশা করি অঙ্ক সব হয়ে যাবে, দেখা যাক কতটা কি হয়, যতটুকু করছি। দেখো নেক্সট, দেখো 250 মিটার, 250 মিটার দৈর্ঘ্যের একটি ট্রেন, ওকে, গতিবেগ কত, 40 কিলোমিটার/আওয়ার। বলছি একই অভিমুখে, তাহলে একই অভিমুখ মানে কি, একই দিকে, এরা একই দিকে যাচ্ছে, 20 কিলোমিটার বেগে এগিয়ে চলেছে, এগিয়ে আসা একই, আচ্ছা 20 কিলোমিটার বেগে এগিয়ে আসা একই দৈর্ঘ্যের, এগিয়ে আসছে মানে কি, আহ, একই অভিমুখে 20 কিলোমিটার বেগে একই স্যার অভিমুখে, রিলেটিভ স্পিডটা কি নেগেটিভ হবে? কারণ একই দিকে বলছে, নেগেটিভ হবে, মাইনাস হবে। আচ্ছা দেখে আরো একবার পড়ি, 250 মিটার দৈর্ঘ্যের একটি ট্রেনের গতিবেগ 240 কিলোমিটার/আওয়ার। আচ্ছা একই অভিমুখে, মানে একই অভিমুখে 20 কিলোমিটার বেগে এগিয়ে আসা, একই অভিমুখে 20 কিলোমিটার বেগে এগিয়ে আসা। এইখানে বাংলা খুব প্রবলেম হয়, এই ইংলিশ হলে এতটা প্রবলেম হতো না। স্যার অপোজিট, বিয়োগ হবে, একই দিকে যাচ্ছে স্যার। হ্যাঁ একই দিকে বলছে, দেখো একই দিকে, কিন্তু এই জায়গাটা যেহেতু বলছে এগিয়ে আসছে, আরে ভাই এইদিকে যাচ্ছে, এইদিকে এগিয়ে আসছে, মানে এইদিকে এরকম হবে না, এরকম একটা মনে হচ্ছিল আর কি। যাই হোক এটা হ্যাঁ মাইনাস স্যার, হবে। এগিয়ে আসা একটা ট্রেনকে কত মিনিটে অতিক্রম করবে, তাহলে টাইম চেয়েছি। তো চলো টাইম সমান সমান আমরা কি জানি, ডিস্টেন্স বাই স্পিড, তাহলে ডিস্টেন্স গুলো যোগ করে নাও। আচ্ছা একটাই ট্রেন আছে, একটি ট্রেন, তাহলে লেখো উপরে লেখো 250। আচ্ছা রিলেটিভ স্পিড এখানে বের করে নাও আলাদা হবে, 40 থেকে 20 বিয়োগ দিলে কি 20 হবে, ঠিক আছে, লেখো 20 নিচে। তাহলে আমি টাইম বের করতে চাইছি, টাইম মানে কি ডিস্টেন্স বাই স্পিড, তাহলে লিখলাম ডিস্টেন্স উপরে লিখলাম আর স্পিড নিচে লিখলাম। এটা কি আছে, মিটার আছে, কিন্তু এটা কি আছে, কিলোমিটার/আওয়ার, এটা কি আছে, কিলোমিটার/আওয়ার। তাহলে এটা কি কনভার্ট হবে তো, হ্যাঁ কি না বলো? হ্যাঁ স্যার। তাহলে 5-18 দিয়ে গুণ হবে, তাহলে 5-18টা আমি উপরে তুলে দিচ্ছি। চলো এবার কাটাকুটি করো, 0 0 কাটলো, 5 দিয়ে 2 দিয়ে গেলে 9 দুগুণে 18, এটা 5 5 25, 5 লং 45, 5 লং কত 45, এই 45টা কি, 45টা মিনিট বলছে। এবার কি বলছে, কত, আচ্ছা 250 মিটার দৈর্ঘ্যের একটি ট্রেন এত কিলোমিটার বেগে এগিয়ে আসা একই দৈর্ঘ্যের, একই দৈর্ঘ্যের, ওই মাই গড, একই দৈর্ঘ্যের বলেছি। ওটা মানে 500 হবে না স্যার? 250 যোগ হ্যাঁ হবে। যোগ হবে 500, 250 250 500 হবে, দেখেছো? এই লাস্টে এইটা পড়া হয়নি, একই দৈর্ঘ্যের আরেকটা ট্রেন আছে, মানে 250 250 না 500 হবে, এটা ঠিক বলবে তো আগে। অঙ্ক না করে, না পড়ে পুরোটা করে ফেললাম। এটা 500 হবে, চলো 500 দেখো। আর কি হচ্ছে রে, উপরে 18, কি কেটেছিলাম, 90 হবে স্যার। 90 এটা হবে, 90 হবে। হ্যাঁ 90 হবে, 9 দুগুণে 18, 5 10 50, 9 10 90, 90 মিনিট সময় লাগবে, ওকে। তাহলে 90 মিনিট মানে এখন কত, না 1-2। 90 মিনিট মানে 1.5 ঘন্টা, ঠিক আছে, 1 1 2, ইয়েস, 1 1 2 আছে। চলো 10টা অঙ্ক ক্লিয়ার হয়েছে সবাই, চলো পরের অঙ্ক। স্যার, হ্যাঁ বলো। স্যার বলছি আমাকে 23-এরটা বলে দেবেন? আচ্ছা 23-এরটা বলে দিচ্ছি, দাঁড়াও। প্রিয়াঙ্কা নায়েক, হ্যাঁ স্যার। সবগুলো হয়েছে, কটা হয়েছে? না, না স্যার 18 অব্দি করেছি। আচ্ছা 20 পর্যন্ত করো তুমি। ঠিক আছে। নার্গিস কটা হয়েছে? স্যার ওই আমি 10-এরটা 90-তে আটকে গেছিল, ভাবতে পারছি না, এ, মনিকা বুঝেছিলাম। ক্লাসে আছো মনিকা?
না চলে গেল। হ্যাঁ তোমাকে দেখতে পাচ্ছি না কেন? অঙ্ক বুঝতে পারছো তো? হ্যাঁ করছি তো। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ বলো। স্যার 10-এরটা এক পূর্ণ একে ও আচ্ছা, ওটা একটু দেখে নাও। 1.5 ঘন্টা মানে কত? দেখো, এটা 90 মিনিট তো। তাহলে 90, এটা কি 90 মিনিট? এটা উত্তর আছে ঘন্টাতে। তাহলে ঘন্টাতে 90 মিনিট, আর ঘন্টাতে কনভার্ট করতে গেলে 60 দিয়ে ভাগ করতে হয়। কারণ কি, আমরা জানি 1 ঘন্টা সমান 60 মিনিট। তাহলে এটাও মিনিট, এটাও মিনিট। ওকে, চলো কাটাকুটি করো। 60 দিয়ে ওইখানে ভাগ করলাম। 3 তিরিকে 9, 3 দুগুণে 6। তাহলে 3/2 মানে 3 এক, 2 একে 2, 1, 1 পূর্ণ 1 2। বুঝতে পেরেছো? বলো। হ্যালো। হ্যাঁ হ্যাঁ স্যার, বুঝতে পেরেছি। হ্যাঁ, মানে আমরা তো মানে মুখে মুখে করলাম কেন, কারণ এগুলো তো সিম্পল জিনিস। ধরো 1.5 ঘন্টা মানে এইটা 1.5 মানে এটা মানে 1.5, ঠিক আছে? তা আমরা জানি তো 1 মিনিট, 1 ঘন্টা সমান 60 মিনিট, আর 1.5 ঘন্টা মানে কি 30, ওর সঙ্গে যোগ করলে 90 মিনিট। ওকে। হ্যাঁ স্যার 23, এই 23-এর অঙ্ক তো নেই। আচ্ছা, 23-এর অঙ্ক এ মৌপিয়া। স্যার পিডিএফ এ নেই, আর কাছে বই আছে তো করছিলাম স্যার, হয়ে গেছে, তুমি করতে পেরেছি স্যার। হ্যাঁ পারবে, সব করে দাও, হুম, ফিনিশ করে দাও একদম, ঠিক আছে? চলো নেক্সট অঙ্ক করো। দেখো, 350 মিটার দৈর্ঘ্যের একটি ট্রেন এত 40 কিলোমিটার/আওয়ার গতিবেগে কত সময়ে 5 কিলোমিটার গতিবেগে একই দিকে ধাবমান এক ব্যক্তিকে অতিক্রম করে? একই দিকে। আচ্ছা, মৌপিয়া, এরা বলছে এরা কিছু জানে না অঙ্ক, ঠিক আছে? এদেরকে একটু অ্যাডভাইস দাও, অঙ্ক এরা কি করতে পারবে? এই এরা নতুন আছে। অবশ্যই পারবে, আমি কিছুই পারতাম না তোমাদের থেকেও, মানে আমি কিছুই পারতাম না, অঙ্ক দেখলেই বই বন্ধ করে, মানে এখন মনে হয় অঙ্ক আরো কারো করি, এরকম মনে হয়। স্যারের কাছে আমি অঙ্ক করছি অনেকদিন, তোমরাও পারবে। ঠিক আছে, বুঝতে পারলে? প্রিয়াঙ্কা, অনিন্দিতা, আহ সুনন্দা। হ্যাঁ স্যার, বুঝতে পারলাম। চলো, জাস্ট একটু লেগে থাকতে হবে, আমার সঙ্গে লেগে থাকো, হয়ে যাবে। অঙ্ক যেভাবে বলবো সেইভাবে করবে, আর একটু প্র্যাকটিস করবে, ব্যাস। আচ্ছা, তারপরের অঙ্কটা দেখো। স্যার আজকে কি আর মক টেস্ট আছে? হ্যাঁ হ্যাঁ, মক টেস্ট আছে রাতে। এই ক্লাসটা হয়ে গেলে দেওয়া হবে, ঠিক আছে? 1 ঘন্টা পরে খাওয়া দাওয়া করে ঠিক নেবে। আছে স্যার। দেখো, 250 মিটার, আর একটা অঙ্ক হবে। হ্যাঁ, 250 মিটার দৈর্ঘ্যের একটি, কারণ টাইম হয়ে গেছে, 250 মিটার দৈর্ঘ্যের একটি ট্রেন 40 কিমি বেগে ধাবমান, 40 কিমি বেগে গেলে কত সময়ে 5 কিলোমিটার বেগে একই দিকে ধাপা? তো বলো, এখানে রিলেটিভ স্পিড কি হবে, যোগ হবে না বিয়োগ হবে? বলো। একই দিক আছে তো মাইনাস হবে। ইয়েস। একই অভিমুখে তো নেগেটিভ হবে, একই অভিমুখে প্লাস হবে। একই দিকে গেলে, একই দিকে যাচ্ছে দুটো ট্রেন, কি হবে, প্লাস না মাইনাস? নেগেটিভ স্যার। নেগেটিভ। দেখো এইদিকে দেখো, ছবি কি সুন্দর হ্যাঁ করে হ্যাঁ স্যার, ট্রেনের ছবি আঁকলাম। হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, বুঝে গেছি। চলো, তাহলে রিলেটিভ স্পিড এখানে প্রথম বিয়োগ করে দাও। চলে 40 থেকে 40, 5 বিয়োগ করে দাও, কত হয়? 35 কিলোমিটার/আওয়ার, ঠিক আছে? এবার কি বলছে, 350 মিটার দৈর্ঘ্যের দুটো ট্রেন না একটা ট্রেন? একটি ট্রেন, একটি ট্রেন লেখা আছে। একটি ট্রেন আছে। তো চলো 350/35। এই অঙ্ক তো সহজ অঙ্ক নাকি? আচ্ছা, এটা কি? স্যার স্যার কিন্তু এটা একটা ট্রেন, মানে এটা কি স্যার, এটাকে 350 আবার সে আগেরটার মতো আমি 350 যোগ করতে হবে?
না, এখানে বলেছে একটি ট্রেন বলেছে। দেখো 350 মিটার দৈর্ঘ্যের একটি ট্রেন এত কিলোমিটার বেগে ধাবমান বেগে গেলে কত সময়ে 5 কিলোমিটার বেগে একই দিকে ধাবমান এক ব্যক্তিকে অতিক্রম করবে। ঠিক আছে, তো ব্যক্তিকে অতিক্রম করবে মানে আমি ট্রেন হলে যোগ হতো, কিন্তু ব্যক্তি বলেছি, তো ব্যক্তিকে যখন সে তো অতিক্রম করবে, একে অতিক্রম করা মানে সে তার নিজের দৈর্ঘ্যকে অতিক্রম করবে। ঠিক আছে, মানে শুধু একটা ট্রেনের লেন্থ হবে। বোঝা গেল? হ্যাঁ, হ্যাঁ স্যার। চলো এবারে একটা ট্রেনের লেন্থ যোগ করে দাও। যোগ না, 350 আছে তাই তো, তাহলে এবার লেখো 350 বাই 350 বাই রিলেটিভ স্পিড কত বেরোলো 35। এটা মিটার আর এটা কিলোমিটার পার আওয়ার। এটাকে আমি কনভার্ট করবো কত দিয়ে, 5 এর 18, তাহলে 18টা উপরে তুলে দাও। হয়েছে? চলো এবার কাটাকুটি হবে। 35 35 কেটে গেল, 5 দুগুণে 10, 18 দুগুণে কত 36, 36 সেকেন্ড উত্তর আছে। 36 সেকেন্ড, 36 সেকেন্ড। বলো এই অঙ্কটা বুঝতে পেরেছো মনিকা, এভরিওয়ান? হ্যালো, সবাই সবাই ওকে? হ্যাঁ স্যার বুঝলাম। ঠিক আছে, তো আজকে যতটুকু অঙ্ক হলো তারপরে তোমরা স্যার করবে। বলো অনিন্দিতা। স্যার স্যার প্রিয়াঙ্কা বলছি 19-এরটা মিলছে না, একটু দেখবেন? আচ্ছা 19 এরটা। একবার আচ্ছা বলে এবার দিন খালি। এবার তোমাদের যেগুলো মিলছে না বা আমি বলে দিচ্ছি, চলো। কতটা? 19। না না, বলছে দুটি ট্রেন একই দিকে 40 কিমি এবং 20 কিমি বেগে এগিয়ে আসছে। আচ্ছা, তার মানে বিয়োগ হবে। প্রথম ট্রেনটি দ্বিতীয় ট্রেনের এক যাত্রীকে 5 সেকেন্ডে অতিক্রম করলে প্রথম ট্রেনের দৈর্ঘ্য কত? আচ্ছা, তাহলে দুটো ট্রেন, এটা করেছো ইয়ে আহ, হ্যাঁ স্যার। বলো হ্যাঁ কি করেছো বলো। স্যার, রিলেটিভ স্পিড হচ্ছে বিয়োগ করেছি, 20 হ্যাঁ কিলোমিটার পার সেকেন্ড হয়েছে। হ্যাঁ আর ডিস্টেন্স মানেই তো ট্রেনটার লেন্থ, হুম তো সেটা হচ্ছে ওই স্পিড গুণ টাইম। হুম স্পিড হচ্ছে 20, সেটাকে ওই মিটার কি আছে জানো ওটা, হ্যাঁ কিলোমিটার থেকে মিটার পার সেকেন্ডে করেছি বলে 5 এর 18 দিয়ে গুণ করেছি আর 5 দিয়ে গুণ করেছি, তো হয়েছে ওটা 250 এর 9। আনসার সি হয়েছে। হুম দেখো, এটা রিলেটিভ স্পিড কি হবে, বিয়োগ হবে। 40 থেকে 20 বিয়োগ দিলে 20, একদম ঠিক করেছো তুমি। ওকে, তো এটা 20 কিলোমিটার পার আওয়ার আছে। এটাকে কনভার্ট করে দেওয়া, 5 এর 18 দিয়ে গুণ করলে মিটার হয়ে যাবে। তাহলে এটা কি, এটা পেলে স্পিড। আর এই 5টা কি, 5টা হচ্ছে টাইম, অর্থাৎ স্পিড ইনটু টাইম সমান সমান কি ডিস্টেন্স। তাহলে এই তো ট্রেনের দৈর্ঘ্য চেয়েছে, তাহলে কত হবে, কাটাকুটি যাবে না এখানে, কিন্তু 9 দিয়ে কাটবে, তো এই 2 দিয়ে কাটবে। চলো 20 গুণ 5 এর 18 গুণ 5, 2 দিয়ে কাটলে 9 দুগুণে 18, 10 দুগুণে 20, 5 5 25, 25 বাই 9, 9 দুগুণে 18, এটাই উত্তর হবে। আচ্ছা এখানে 2 ও 2 আছে তাই তো, তাহলে আবার করতে হবে। আমি ভাবলাম এটা 8 8 16 7, 9 লং 81, 8 লং 72, 8 লং যাবে না, 8 যাবে না, 7 লং 63, 7 লং 63। দেখেছো অঙ্ক কিরকম ভাবে ভুল হয় দেখো। আমি এইটা তাড়াতাড়ি দেখে ফটাফট এইটা মেরে দিলাম, কিন্তু আমি ক্যালকুলেশন এটা ভুল হলো, তাই না? সেখানে ক্যালকুলেশন সব সময় করতে হয়। আমি অপশন টেস্ট করলাম, ভাই এখানে 9 আছে, আমি এইটার চোখে দেখি, মানে এখানে মানে ক্লিক করেনি, আমি এটা দেখেছি, এটা ক্লিক করলাম, করে আমি এরকম ধরো গোল করবো, এরা ভুল হয়ে যাবে। এটা সবসময় ভাগ করে নেবে। 7 27 15 7 এর 9, এটাই অ্যান্সার হবে। বুঝতে পেরেছো কোথায় হচ্ছে, ভুল হচ্ছে? স্যার আমি এটাই করেছিলাম, ক্যালকুলেশনে ভুল করেছিলাম। হ্যাঁ ওই 9 এরটা একটু হয়েছিল বলে প্রবলেম হয়েছিল। মৌপিয়া 23 এরটা তাও আমি একটু মুখে মুখে বলি দেখি। তোমরা বাকি অঙ্কগুলো তোমরা বাড়িতে করবে,
এখান থেকে ধরো 12টা 11টা হয়েছে, তো তোমরা 10টা অঙ্ক তোমরা বাড়িতে করবে পরের দিনে। স্যার 22-এর যে ম্যাথটা দিয়েছেন ওর অপশনগুলো নেই। অপশন থাক না থাক না, তুমি কনফিডেন্সের সঙ্গে করো, আনসার মিলে যাবে। আমি হয়তো ক্রপ হয়ে গেছে, আমার কাছে এ নেই, ঠিক আছে? কত অ্যান্সার এসেছে তোমার? ঠিক আছে, তাহলে বাকি অঙ্কগুলো করবে, আর পরের দিনের ক্লাসে আমি অঙ্কগুলো করিয়ে দেবো, ঠিক আছে? যেগুলো পারবে না, বোঝা গেল? মানে নেক্সট হচ্ছে ম্যাথ হবে মঙ্গলবার দিন। ওকে, ঠিক আছে স্যার। চলো আজকে এই পর্যন্ত, বাই। কালকে কোন টপিকটা পড়াবেন? মৌপিয়া, বলো 23-এর অঙ্কটা দিয়েছো আমাকে? স্যার 23-এরটা আমি পেরেছি, 24-এরটা একটু বলে দিন। আমি দাগ দিয়ে পাঠিয়েছি আপনাকে। আচ্ছা, একটু বলে দিন। হ্যাঁ, কি বলছো? পূজা কিছু বলছো? হ্যাঁ স্যার, বলছি কালকে স্যার কোন টপিকটার উপর পড়াবেন কালকে? কালকে কারেন্ট অ্যাফেয়ার্স আছে, কালকে কারেন্ট অ্যাফেয়ার্স পড়াবো। আচ্ছা। কারেন্ট অ্যাফেয়ার্স আর স্ট্যাটিক জিকে। 260 মিটার দৈর্ঘ্যের একটি বেজকে 21 সেকেন্ডে একটি টেলিগ্রাফ পোস্ট। আচ্ছা, ট্রেনের দৈর্ঘ্য কত? এই দেখো, বলছি একটা ট্রেন 260 মিটার দৈর্ঘ্যের একটি বেজকে 21 সেকেন্ডে এবং একটি টেলিগ্রাফ পোস্টকে 9 সেকেন্ডে অতিক্রম করে। দেখো, এটা একটু আলাদা বিষয়। মানে 250 যখন বলছে কিসের ট্রেনের লেন্থ চেয়েছি, ও মাই গড, এখানে ট্রেনের লেন্থ চেয়েছি। এই 260 মিটারটা কি ব্রিজের লেন্থ, ঠিক আছে? ভালো করে দেখো মৌপিয়া, যখন একটা ব্রিজকে অতিক্রম করবে একটা ট্রেন, তখন কি হবে? ট্রেনটা তার নিজের দৈর্ঘ্যকে অতিক্রম করবে। তাহলে আমি ট্রেনের লেন্থ জানি না, তাহলে লিখো ট্রেনের লেন্থ এক্স, লেখো এক্স প্লাস 260, মানে এটা ডিস্টেন্স পেয়ে গেলে। আর ব্রিজটাকে কত লিখেছি। সেকেন্ডে অতিক্রম করছে? 21 সেকেন্ডে, তাহলে লেখো 21 সেকেন্ড, নিচে লেখো 21 সেকেন্ড। হ্যাঁ স্যার। হয়েছে? এবং টেলিগ্রাফ পোস্টকে 9 সেকেন্ডে অতিক্রম করে। তাহলে টেলিগ্রাফ পোস্টকে 9 সেকেন্ডে, তাহলে টেলিগ্রাফ পোস্টকে কে অতিক্রম করবে? ওই ট্রেনটা তো। তাহলে লেখো সমান সমান লেখো x/9, x/9 এটা। আচ্ছা, মানে ট্রেনটা নিজের দৈর্ঘ্যকে অতিক্রম করছে ওই সময় বলে লিখবো এটা। হ্যাঁ, ওই সময়টা বলে দিয়েছি 9 সেকেন্ড। চলো এটা ক্যালকুলেশন করলে উত্তর পেয়ে যাবে। ঠিক আছে স্যার, হ্যাঁ। হুম, এটা ভালো অঙ্ক। দেখো, এগুলো মেন্সে পরীক্ষা, ডাব্লিউবিসিএস মেন্সে পরীক্ষা এসছে, ঠিক আছে? ভালো অঙ্ক তো এই কারণে, ঠিক আছে? চলো বাই আজকে। ওকে রাজীব, বোঝা গেল তো সব? হ্যাঁ স্যার, স্যার একটা জিনিস স্যার, থ্যাংক ইউ স্যার, আপনাকে একটা জিনিস স্যার জিজ্ঞাসা করার আছে। বলো। বলুন স্যার, ওই ফুড এসআইয়ের জন্য স্যার আমি এখনো কোনো বুকস বা তেমন স্টাডি আমি তেমন নিইনি স্যার। অ্যাকচুয়ালি হ্যাঁ, আমি একটা কোর্স কমপ্লিট করেছি, এখন রেজাল্ট আউট হয়নি। আমি চাইছি যে ফুড এসআইতে বসতে স্যার, এই জন্য যদি আমাকে কিছু বুক সাজেশন করেন আর আপনার গাইডেন্স পেলে আমি আপাতত আচ্ছা এক্সামটা ক্র্যাক আচ্ছা, করতে ঠিক পারবো। আছে। বুকসটা মানে কি বলতো, অ্যাকচুয়ালি এরকম বাজারে অনেক ফুড এসে প্রচুর বই, তুমি দোকানে যাবে দেখবে প্রচুর বই এসছে, কিন্তু ওই রকম ভাবে প্র্যাকটিস করলে পরীক্ষায় মানে কভার করা যায় না, ওই বই পড়ে কভার করা যাবে না, ঠিক আছে? আমি তোমাকে বলতে পারি অনেকগুলো বইয়ের নাম, ঠিক আছে, কিন্তু ওই রকম ভাবে তোমাকে আগে অঙ্ক প্রথমে শিখতে হবে, ঠিক আছে? মানে বেসিক যে মাদার বই আছে না, সেই মাদার বই থেকে বেসিক অঙ্ক শিখতে হবে, ঠিক আছে? যেমন ধরো আমি এই করাচ্ছি অঙ্ক, মানে আমি ধরো আর এস আগল থেকে অঙ্ক করাচ্ছি, সুবীর দাস থেকে অঙ্ক করাচ্ছি, এই অঙ্কগুলো তোমাকে প্রথমে আয়ত্ত করে নিতে হবে। করে নিয়ে মানে ওইগুলো যেগুলো প্রাইমারিটা। বইগুলো আছে ওইগুলো তোমাকে প্র্যাকটিস করতে হবে, করলে হয়ে যাবে। বুঝতে পেরেছো? হ্যাঁ স্যার। আর গাইড বলতে কি বলতো, আমার তো এখানে তো পেড ব্যাচে মানে চলছে, এখানে ওই মোটামুটি প্রত্যেক দিন ক্লাস হয় আর মক টেস্ট হয়, মানে এই ফুড এসআই বা অন্যান্য ডাব্লিউবিসিএস বা সমস্ত ধরনের মিসলেনিয়াস সামনে আসবে, মিসলেনিয়াসের ভ্যাকান্সি বেরোবে, ঠিক আছে? তো স্যার আপনার কি অফলাইন ব্যাচ হয়? না, পুরোটাই অনলাইন, এই যেমন ভাবে পড়ানো হচ্ছে এইরকম হবে, অফলাইনে কোনো নেই। আচ্ছা অফলাইনে আছে, সেটা ওই 2 দিন ক্লাস হয় আর ডায়মন্ড হারবার, এটা তোমরা তো আসতে পারবে না। স্যার, অনেকটা দূর, হ্যাঁ। এখন অনলাইনে সবকিছু হচ্ছে এবং অনলাইনে বেস্ট হবে। অনলাইনে আমি প্রায় 4-5 দিন ক্লাস নিই, মক টেস্টও হয়, আর অফলাইনে তো 1-2 দিন ক্লাস নিই, ঠিক আছে? ওটা অনলাইনে করো, বেটার হবে, ঠিক আছে?
হ্যাঁ স্যার, থ্যাংক ইউ। ওকে। স্যার অনলাইন হয়ে আমাদের অনেক সুবিধা হয়েছে। আরে এখানে তো এখানে সব যারা মেয়েদের ক্ষেত্রে বিশেষ করে অনেক সুবিধা, তাই না? বাড়িতে বসে বসে সব প্রিপারেশন হয়ে যাচ্ছে। আমার এখানে তো অনেক দিন থেকে সব, এখন এই যারা সব প্রিপারেশন নিচ্ছে অনেক দিন থেকেই তারা নিচ্ছে, মোটামুটি তারা রেডি হয়ে গেছে। ঠিক আছে, তোমরাও হয়ে যাবে, বেশি দিন লাগবে না, বুঝতে পেরেছো? আর একটা জিনিসই ভয় লাগছে স্যার, আমার থেকে অনেক স্টুডেন্ট আছে যারা এগিয়ে আছে, আমি তো অনেকটা পিছিয়ে আছি, আমি এটা স্যার ক্র্যাক কি করে স্যার এটা সেটাই। ভুল, এটা ভুল ধারণা তো। আরে মানে এটা তুমি ভাবছো যে অনেক এগিয়ে আছে, তুমিও এটা ভুল ধারণা, সম্পূর্ণ ভুল ধারণা। তুমি এগিয়ে যাবে, ঠিক আছে, তুমিও যদি ধারাবাহিকভাবে করো তুমি এগিয়ে যাবে, ঠিক আছে। হ্যাঁ স্যার, কিন্তু স্যার একটা আমার মেন প্রবলেম হচ্ছে স্যার, আপনি যে টাইম ম্যানেজমেন্ট আপনি যে বলছেন 4 দিন কি 5 দিন স্যার, অ্যাকচুয়ালি আমার ওর সঙ্গে স্যার ম্যাচ হচ্ছে না, জানেন। আমি অ্যাকচুয়ালি একটা স্যার ডিএমএলটি একটা কোর্স করেছি, উনার ওটার ইন্টারভিউর জন্য আমাকে যেতে হয় যখন তখন, এবারে কখন জব পাবো কিনা এখন ঠিক হয়নি সিলেকশন। হ্যাঁ এবারে তার মধ্যে আমি চাইছি যে স্যার আমি ফুড এসআইটা ক্র্যাক করবো। হ্যাঁ হ্যাঁ সেই জন্য স্যার আপনি যদি 4 দিন থেকে 5 দিন ক্লাস করেন, আমি সেরকম ক্লাস হয়তো টাইম দিতে পারবো না এখনই যদি আমি স্যার, কিন্তু আমি চাইছি কোনো মতে আমি ফুড এসে ক্র্যাক করতে চাই, কিন্তু আপনার গাইডেন্স ছাড়া তো সম্ভব হবে না। হ্যাঁ আর হ্যাঁ 4 থেকে 5 দিনও সম্ভব হচ্ছে না, আমি সেটা কি করবো ভাবতে পারছি না, এই জন্য তুমি আপনার কাছ থেকে যখন একটু। ক্লাস শোনো, তুমি যখন ক্লাস টাইম পাবে করবে, না হলে রেকর্ডিং শুনে নেবে, আমার রেকর্ডিং এরও ব্যবস্থা আছে। আর মক টেস্ট তো তুমি রাতে যখন এনি টাইম দিতে পারবে, ওটা কোনো প্রবলেম না, ঠিক আছে। আর ক্লাস যেগুলো ধরো করতে পারবে ভালো, আর যেগুলো করতে পারবে না, স্পেশালি ম্যাথ আমি রাতে নিই, ম্যাথ সবাই করতে পারবে, অসুবিধা নেই, ঠিক আছে। কারণ আমার এখানে যারা পড়ে, অনেকে সার্ভিস করে, অনেকে কলেজে পড়ায়, অনেকে স্কুলে পড়ায়, ঠিক আছে। তো সেই কারণে ম্যাথটা রাতে নেওয়া হয়। আর অন্যান্য ক্লাসগুলো দিনে হয়, আবার রাতেও হয় কখনো কখনো, ঠিক আছে। আহ, ওই 2:40 3টে থেকে ক্লাস হয়। আর রেকর্ডিং এরও ব্যবস্থা আছে, রেকর্ডিং এরও ব্যবস্থা আছে। আর তুমি যদি নোটস, মানে তুমি যদি ক্লাস করতে থাকো, তাহলে নোটসটা যে ক্লাসে নোটস হয় না, মানে লেখা হয়, সেগুলো প্রোভাইড করে দেওয়া হয়, ঠিক আছে, অসুবিধা হবে না। ঠিক আছে, থ্যাংক বোঝা ইউ। গেল? হুম। সবকিছুর ব্যবস্থা আছে, শুধু নিজেকে, হ্যাঁ কি বলছো? কালকে কখন ক্লাস আছে? দুপুরবেলায় 3টের সময় আছে কি কাল ক্লাস? হ্যাঁ হ্যাঁ, কালকে ওই 3টের সময় আছে ক্লাস। কালকে স্ট্যাটিক জিকে আর কারেন্ট অ্যাফেয়ার্স হবে। আচ্ছা। আর রাত্রেবেলায় আর কিছু নেই তো? হ্যাঁ রাতে বাবা এবার ঘুমাও, মক টেস্ট হবে রাতে, বুঝলে? না আজকে নয়, কালকে রাত্রে আর কিছু আছে? হ্যাঁ কালকে রাতে মক টেস্ট হবে, মক টেস্ট আছে তো, মক টেস্ট আছে, আচ্ছা ঠিক আছে স্যার। ঠিক আছে। হ্যাঁ ঠিক আছে স্যার। স্যার লেট হয়ে যাচ্ছে স্যার। স্যার থ্যাংক ইউ স্যার, গুড ওকে, নাইট। হ্যাঁ